হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আর প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও, একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যেহেতু বাড়িতে বাবা এসছে, বাবা আমার বাড়ি থাকে না, বাবা এসছে, তো আজকে বাড়িতে দেশি মুরগি রান্না হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আজকে একটু কাজ ছিল, অনেক কাজ ছিল, যে তোমাদের সাথে শেয়ার করব কি কি করলাম। আর পুরো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি কথা বলবো না, চলো দেখতে থাকি। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, আমি বিশ্বাস করি একদিনে কিছু হয় না, বাট তোমাদের সাপোর্ট থাকলে আমি একটা দিন ঠিকই সব কিছু করতে পারবো। তোমরা প্লিজ সাপোর্টটা করো। আর আজকে ব্লগটা শুরু করছি। আজকে আমার বহুত কাজ আছে। আমি সকাল সকাল আমার কিছু জামা কাপড় ধুয়ে দেবো বলে কদিন ধরে সময়ই পাচ্ছি না। এত কাজ না, মানে আর পাচ্ছি না। তো এই যে কিছু জামা কাপড় ধুয়ে দিচ্ছি। আর হলো, তোমরা ভাবছো যে মেয়েটা কত কাজ করে, অবশ্যই কম বেশি আমি করি, তোমরাও অবশ্যই করো, আমার মতো নালসে সবাই না। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। জামা কাপড় ধুয়ে মনে পড়লো যে আগের দিন বিয়েবাড়িতে গেছিলাম, জুতোটা পরিষ্কার করা হয়নি। তো জুতোটাকে পরিষ্কার করে রাখবো, কারণ জুতো যদি কাদা লেগে গেছিলো, এইভাবে রাখলে আমার নতুন জুতো একদম খারাপ হয়ে যাবে। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে সবটাই। আমি এখন স্নান করে বেরোবো। তো দেখো বেরিয়ে পড়েছি। তো এই ব্যাংকে এলাম, ও কেন কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। তো ব্যাংকে এসে দেখি, দেখো কত লাইন, জাস্ট লাইন আর লাইন, যেখানে যাও শুধু লাইন। তো কোনো মতন ভিড় ঠেলে ঠুলে আমি সামনে গিয়ে একটা ফর্ম নিয়ে এলাম। তো আমার এটিএমের কিছু প্রবলেম হচ্ছিলো, তাই তো ফর্মটা ফিল আপ করে এখন জমা দেবো। আর আজকে আমাদের এখানে একটা জামা কাপড়ের হাট বসে, তো ওখানে একটু গেলাম। মেয়ে মানুষ বোঝোই তো সবাই বন্ধুরা, যে কতটা কেনাকাটা করতে ভালোবাসি। তো বাড়ি এসে এই যে আমাদের আজকের মেনু দুটো হেঁটে বেড়াচ্ছে। মানে আজকের আমাদের চিকেন হবে, একদম দেশি। তো মোটামুটি বাবা ধরে ওটাকে কেটে ফেলেছে, এই দুটো মুরগিই কেটেছে। তো দেখো কত মাংস হয়েছে, এখন বাড়িতে রান্না হবে। বাড়িতে দেশি মুরগির টেস্ট কিন্তু আলাদাই, সেটা যাই বলো বন্ধুরা। পোলট্রির মুরগি কিন্তু খেলে ততটা ভালো লাগে না, তো দেশি মুরগি জাস্ট অসাম। দেখো মা আজকে উনুনে রান্না করবে। মাংস কিন্তু উনুনে রান্না করলে তার টেস্টই আলাদা, একদম অন্যরকম, একদম আমাদের বাটা মশলায় রান্না হবে, কোনো মিক্সচারের না। আর এই যে কষা শুরু হয়ে গেছে, আমি কিন্তু কষা খাওয়ার পাগল। তো আমি এই যে মা দেখো কি দারুণভাবে কষিয়েছে, কালারটাও দারুণ হয়েছে। আর উনুনে রান্নার জন্য তো দারুণই লাগে মাংস। আর আমি একটা ডায়লগ ছিল, তোমরা হয়তো সবাই জানো, যে মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। আমিও সেরকম বসে রয়েছি যে মা একটু কষা মাংস দাও না, আমি চিবিয়ে চিবিয়ে খাবো। তো আমার খুবই ভালো লাগে কষা মাংস খেতে। তো মা দেখো ঝোল দিয়ে দিয়েছে। আর কি উনুনে রান্না মানে দারুণ টেস্ট হয়। আর দেখো কি সুন্দর জাল হয়েছে। তো এখন গরম মশলাটা বাটবো। আমাদের একদম বাটা মশলায় রান্না হচ্ছে। বাটা মশলা কিন্তু টেস্টই আলাদা, গরম মশলা বেটে দিলে তার সেন্ট আর টেস্টটা কিন্তু অসাধারণ হয়। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো স্যালাড কেটেছি, দেখো স্যালাডের শসা আর পেঁয়াজ কেটেছি। মাংসটা টোটাল কমপ্লিট। আর তোমাদের মাংসটা দেখাচ্ছি, দেখো কি দারুণ হয়েছে। মানে চই ঝাল দিয়ে দেশি মুরগিটা এরকমভাবে রান্না করলে অসাধারণ লাগবে, জাস্ট অসাম। তো আমি কিছুদিন ধরে ডায়েটিং করছিলাম, বাট আজকে মাংস দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, মানে একদম ঝাঁপিয়ে পড়েছি, জাস্ট ঝাঁপিয়ে পড়েছি। আর মাংসটা এত টেস্ট হয়েছে, কি বলবো, মানে অসাধারণ। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, আমার মনে হয় সত্যি খুব ভালো লাগবে। আর মাংসটা একদম সফট হয়ে গেছিলো। দেশি মুরগি শুনেছি খুব শক্ত হয়, বাট একদম সফট হয়ে গেছিলো। তো দুপুরবেলা খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়াটা এতই বেশি হয়ে গেছিলো, আর এত গ্যাস হয়ে গেছিলো আমার। তো রাত্রে আমি মানে বেসিক্যালি আমি রাত্রে মানে ছোলা মাখাটা আর হলো গ্রিন টিটা খাই। যেহেতু ডায়েটের জন্য আমি রাত্রেবেলা তেমন ভাত বা অন্য কিছু খাই না, ম্যাক্সিমাম দিনই আমি ছোলা মাখা আর গ্রিন টিটাই আমার চলে। তো এটা খাওয়ার পরে আমার খুব ফ্রেশ লাগে রাত্রিটা।
তো আমি খেতে থাকি ছোলা মাখা আর গ্রিন টিটা। আর তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যেহেতু আমার পরের ব্লগের জন্য। আমি আশা করব তোমরা আমার পাশে থাকলে আমার সবটা হবে। আর তোমাদের মতন একটা ফ্যামিলি বন্ধু মানে আমি খুব দরকার আমার। তো আমি খেতে থাকি আর তোমরা অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। গুড নাইট, টাটা। আজকের পুরো দিনের ব্লগটা তো এখানেই শেষ করছি।